আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো তার আগে একটি কথা বলে নিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে থ্যাংক ইউ সো মাচ। বন্ধুরা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমি একটি ঝড় ফ্যান খুলতেছি। ঝড় ফ্যান বা জালি ফ্যান যেই যা বলেন, আমাদের এলাকায় এটা ঝড় ফ্যান বলা হয়। তো এই ফ্যানটা আমাদের গ্রামের মসজিদের এটা ইমাম সাহেবের ওখানে লাগা ছিল। তো এই ফ্যানটা কয়েকদিন যাবৎ ঘুরতেছে না। তো এই ফ্যানটা খুলে আমাদের মুয়াজ্জিম সাহেব মেকারের কাছে নিয়ে গেছিলো। তো মেকার বলছে কয়েল পুড়ে গেছে, তো 250 টাকা লাগবে ঠিক করতে। তো ফ্যানটা কিনছি 500 টাকাতে, তো 250 টাকাতে ঠিক করলে কেমন হয়? এই কারণেই মুয়াজ্জিম সাহেব ফ্যানটি ঘুরে নিয়ে চলে আসছে, ঠিক করে নাই। তো আমি মুয়াজ্জিম সাহেবকে বললাম, কী খবর চাচা, ফ্যান ঠিক হয় নাই? তো মুয়াজ্জিম সাহেব বললো, 250 টাকা দিয়ে ঠিক করে কী করবো, আর 250 টাকা হলে তো নতুনই ফ্যান কিনতে পারবো। তখন আমি মুয়াজ্জিম সাহেবকে বললাম, চাচা ফ্যানটা আমাকে একটু দেন, আমি একটু খুলে দেখি চেষ্টা করে পারি কি না। তারপরে ফ্যান নিয়ে আসার পরের অবস্থা তো আপনারা দেখতে পাইতেছেন স্ক্রিনে। ফ্যানটা খোলার পরে এখানে যা দেখতে পাইতেছি যে কয়েলের সঙ্গে যেগুলো কানেকশন থাকে এই কানেকশনগুলো পুড়ে গেছে। কয়েল কিন্তু পড়ে নাই, কয়েল ভালো আছে, কানেকশনগুলো পুড়ে গেছে। তো কয়েলের কানেকশনগুলো কিভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে একটু পরে খাতা কলমে বুঝিয়ে দিতেছি। তার আগে দেখে নেন যে এখানে কয়েলের কানেকশন আছে 4টা মাথা, আপনারা হয়তো দেখতেই পাইতেছেন যে কয়েলের 4টা মাথা বের হয়ে আছে। বন্ধুরা, আমার ফ্যানটির যেহেতু কয়েল কানেকশন পুড়ে গেছে, তো কয়েল কানেকশন কিভাবে দিতে হয় এটা বোঝানোর জন্যই আমি একটা শক আগে রাখছি। তো আপনারা দেখতে পাইতেছেন যে এখানে 4টা মাথা রয়েছে। মনে করেন যে এটাই কয়েল, আর এই 4টা কয়েলের মাথা। এটা মনে করেন এই কয়েলটা এটা, আর ভিতরকার এটা মানে এই 2 মাথা এই কয়েল, আর এই 2 মাথা এই কয়েল। কিন্তু আমরা যদি এটা ঢাকে রাখি তাহলে কি আমরা চিনতে পারবো কোনটা কোন মাথা? এই মাথা এটা না এই মাথা এটা, আমরা কিন্তু ঢাকে রাখে চিনতে পারবো না। ঠিক এরকমই ফ্যানের ভিতরে মনে করেন যে এভাবে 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 পেঁচানো থাকবে, তা আমরা চিনতে পারবো না এই মাথা কোনটার সাথে, এটা এটার সাথে আর এটা এটার সাথে, এটা কিন্তু আমরা চিনতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি করব, সিরিজ লাইন ব্যবহার করব। তো সিরিজ লাইন আমরা কিভাবে করব? সিরিজ লাইন একবারে করা সোজা। এখানে দেখেন আমি সিরিজ লাইন রেখে রাখছি। তো 2টা তার মনে করেন যে এখানে যদি আমরা বাতি লাগাই এই মাথায়, আর এই মাথায় যদি কারেন্ট দিয়ে দেয় তাহলে বাতিটা জ্বলবে। তো আমরা কি করবো, দেখেন আমি কাটে রাখছি। কাটে মনে করেন যে এই লাইনটা অ্যাডজাস্ট করে দিলে বাতিটা জ্বলবে। তো এই লাইনটা আমি ফাঁকা রাখছি, এটাই হলো সিরিজ লাইন। এটা ফাঁকা রাখছি, তাহলে এই মাথা যদি আমি এটি ধরি আর এই মাথা যদি মনে করেন এই মাথায় ধরি তাহলে কিন্তু বাতিটা জ্বলবে, কারণ এই মাথায় এখানে ধরলে এখানে আসে, এখানে গেল, আবার এই মাথাটা এখানে ধরলাম তাহলে বাতিটা জ্বললো। তাহলে আমরা বুঝতে পাই যাবো যে এই মাথায় এক। আবার যদি আমি এই মাথাটা এখানে ধরি তাহলে যখন দিয়ে এখানে ধরলাম আর এখানে আসে এই মাথাটা আবার এখানে ধরলাম, তাহলে কিন্তু বাতিটা জ্বললো, কারণ এখানে লাইন পাইতেছে, এসে এখানে বাতিটা জ্বললো। তাহলে আমরা বুঝতে পারবো এই মাথায় এক। এভাবে আমরা সিরিজ লাইন ব্যবহার করে কিন্তু এই কানেকশনগুলো চিনে নেব কোনটা আর কোনটা এক। কানেকশনগুলো চিনে নেওয়ার পরে দেখেন যে এই কানেকশনটা আর এই কানেকশনটা আমরা এক করে দেব। ভালো করে একটু খেয়াল করে দেখেন, না হলে বুঝবেন না যে এই মাথাটা আর এই ভিতরকার এটার মাথা আমরা এখানে এক করে দেব। আর যে এই 2 মাথা থাকলো, এই 2 মাথা ক্যাপাসিটারের সাথে লাগবে। এই দেখেন আমি এখানে ক্যাপাসিটার লিখে রাখছি। তো ক্যাপাসিটার এই 2 মাথা, আর এই ক্যাপাসিটার এক মাথা এসে এটার সঙ্গে লেগে যাবে, আর ক্যাপাসিটার আরেকটা যেই মাথা আছে এই মাথাটা এসে এভাবে এটার সঙ্গে লেগে যাবে। তো এখানে এটা যায় ডাইরেক্ট কারেন্টে চলে যাবে, আর ক্যাপাসিটারের এই মাথা মনে করেন যে আসে এখান থেকে কারেন্টে চলে যাবে। এখন আমরা যদি এই 2 মাথা কারেন্টে লাগাই দেই তাহলে কিন্তু ফ্যানটা ঘুরবে। ঠিক এরকমভাবেই সিলিং ফ্যান এবং ঝড় ফ্যানের কয়েল কানেকশন। কিন্তু টেবিল ফ্যানের কয়েল কানেকশনটা একটু আলাদা, কারণ সেখানে কমা বাড়া করার জন্য সুইচ থাকে, এই কারণেই ওটার কয়েল কানেকশনটা একটু ভিন্ন। বন্ধুরা দেখতেই পাইতেছেন যে আমি কয়েলটা খুলে বের করে নিয়ে আসছি, কিন্তু কয়েলের কানেকশনগুলো আমি চিনতে পারতেছি না কোনটার সঙ্গে। এই কারণে আমি সিরিজ লাইন দিয়ে এখন টেস্ট করে দেখতেছি কোন লাইনটা এক। তো দেখা যাক কোন লাইনটা এক। এই 2 মাথায় জ্বলতেছে, তার মানে এই 2 মাথায় এক। এই 2 মাথায় জ্বলতেছে মানে এই 2 মাথায় এক। তাহলে আমরা আরেক 2 মাথায় ধরে দেখি, হ্যাঁ এই 2 মাথাও জ্বলতেছে মানে এই 2 মাথায় এক। তাহলে আমরা বুঝতে পারলাম ওই 2 মাথায় এক, এই 2 মাথায় এক। এভাবে আমরা কিন্তু শনাক্ত করে নিব কোন মাথায় এক। তো বন্ধুরা খাতা কলমে যেভাবে আপনাদের দেখাইছিলাম ওইভাবেই দেখেন আমি এই 2 মাথায় এক করে দিতেছি।
এই এক করে দিয়ে এই দুই মাথা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলে যাবে। আর যেই দুই মাথা বাকি রয়ে গেছে ওই দুই মাথার দুই সাইডে আমরা ক্যাপাসিটার ভিড়ে দেবো, দিয়ে ক্যাপাসিটারের এক মাথা ডাইরেক্ট কারেন্টে দিয়ে দেবো। আমি কেটে ফেললাম, এই তারটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলে যাবে। এই যে এই দুই মাথা আছে, এই দুই মাথার দুই সাইডে আমরা ক্যাপাসিটার ভিড়ে দেবো, দিয়ে ক্যাপাসিটারের এক মাথা ডাইরেক্ট কারেন্টে দিয়ে দিব। আমাদের কয়েলের কানেকশন দেওয়া শেষ, এখন আমরা ফ্যানটা সেটিং করব। তো আশ্চর্যের একটা বিষয় হলো যে দেখেন যে আজকাল মেকাররা কত চিটার বাটপার হয়ে গেছে। ফ্যানটার আসলে কিন্তু কয়েল পড়ে নাই, কানেকশনগুলো পড়ে গেছে। সেক্ষেত্রে কি বলছে, কয়েল গোটায় পড়ে গেছে, 250 টাকা লাগবে ঠিক করতে। সব মেকারই এক না, কিন্তু ম্যাক্সিমাম মেকারই এই কাজটা করে, যে হালকা কয়েক টাকার কাজ, কিন্তু সেই জায়গায় তারা অনেক টাকা নিয়ে নেয়। আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে উদ্দেশ্য করে একটাই কথা বলবো, যে আপনাদের কোনো জিনিস যদি প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে মেকারের কাছে যাবেন না, আপনারা নিজেই সেটা সমাধান করার চেষ্টা করবেন। নিজেই যদি সেই সমস্যাটার সমাধান করার চেষ্টা করেন অবশ্যই সমাধান করতে পারবেন, আমার বিশ্বাস। কারণ আজকাল নেটের যুগ, আমরা যদি ইউটিউবে লিখে সার্চ দিই আমরা সব কিছুই ইউটিউবে পেয়ে যাব। আমাদের যে কোনো জিনিসই আমাদের প্রবলেম হোক, আমরা যদি ইউটিউবে সার্চ করি আমরা কিন্তু সেটা সলিউশন পেয়ে যাব। আমি যে সমস্ত কাজগুলো করতেছি এই সমস্ত কাজ আমি শিখেছি কিন্তু ইউটিউব থেকেই। ফ্যানটা আমাদের সেটিং করা শেষ, এখন আমরা কারেন্টের লাইন দিয়ে দেখব ফ্যানটা ঘোরে কিনা, দেখা যাক। আমি লাগাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ যেন ঘোরে। এই তো ঘুরতেছে। দেখেন আমি কিন্তু ইউটিউব দেখে কাজ করে সাকসেস হয়ে গেলাম, কিন্তু আপনারাও যদি ইউটিউব দেখে কাজ করেন অবশ্যই সাকসেস হবেন, আমার আত্মবিশ্বাস। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।